এখানে বসে আছো কেন? মাছ কাটা দেখছো? হ্যাঁ, মাছ কাটা দেখছো? শ্বশুর বাড়ি গিয়ে কিন্তু অনেক মাছ কাটতে হবে। পারবা? না, ঠাম্মিকে দিয়ে দেবো। এইগুলো হলো বিলের মাছ, আমাদের এখানকার বিলের মাছ, মানে মাঠের ওদিকে আছে, তো সেখান থেকে মারা হয়েছে। আর হ্যাঁ, একদম লোকাল টাটকা। এগুলো মেরে, মানে ওখান থেকে মেরে তারপরে যে এখানে বিক্রি করার জন্য নিয়ে এসেছিল, আমরা এগুলো রেখে দিয়েছি। এটা হলো ভেকসি, এটা হলো ভেকসি। দেখো, এটা হলো একদম লোকাল টাটকা। আমরা খইলা বলি, এটাকে খোলসা বলে। খোলসা চিনা? খোলসা মাছ চিনা? আই পুচি, এই হলো পুঁটি। পুচু, এই হলো পুঁটি। এই যে পুঁটি মাছ। আরে দেখো, দারুন। আবার এই যে মলা, মলা মাছ একদম 12 মিশিলা মাছ বলে এটাকে, না? মানে সবকিছুই আছে। দেখো না, মলা আছে, পুঁটি আছে, ভেকসি আছে, খোলসা আছে, মানে চাটা বলো, যাই বলো। আর পুঁটিগুলা দারুণ বড় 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 সাইজের। তো এবার মা মাছ কাটাকাটি করছে, দেখো। মাছটা কিন্তু স্বাদের মাছ। এগুলা স্বাদের মাছ নু। ও, তোমার খালি বড় বড় মাছ লাগে। বড় বড় মাছ তো স্বাদ না, স্বাদের মাছ না। বড় বড় মাছ স্বাদ, ছোট ছোট মাছ স্বাদ না। তোমার কাঁঠা দেখে দৌড়াও তো তুমি। মাছ কিনে কাটতে পারবা? জলে থেকে টানে উঠলে তাজা, জলে থেকে টানে উঠলে মরে যায়। তারপরে একটা তেলে কনে ছিল, এটা আসলে জলে দায়িত্ব করে, আর ওই বিলেই দায়িত্ব করে মাছ। কাকাজিট মাছ, ও জিট কাকাজিট মাছ। আমাদের দেখা যায় যে মাছগুলো পরিষ্কার করার আগে আমরা নুন দিয়ে দিই। তো মা এগুলো এখন ধুয়ে পরিষ্কার করবে, আর আমি ওদিকে উনুনটা জ্বালাই। আর এই যে দেখো, এখানে ছোট ছোট মাছ। তো মাছগুলো একদম কেটে পরিষ্কার করা হয়ে গেছে। আর হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, আর নুন দিয়ে দিচ্ছি। এটা মাখাবো। তো মাখানো হয়ে গেছে। তো এবার মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। তো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। কলা পাতা আনলো দেখতে একটু না নতুন খাইছি বটে। পুচি পুচু আগুনটা দেওয়া যায়।
লাউ দিয়ে আজকে একদম বিলের জ্যান্ত মাছের ঝোল বানাবো। আর মাছ কাটাকাটি সব কিছু দেখিয়ে দিয়েছি। আর লাউটাও কেটে নিয়ে এসেছি একদম কচি। এটা দিয়ে টাটকা মাছের ঝোল বানালে, মানে টাটকা মাছ দিয়ে লাউয়ের ঝোল বানালে দারুণ লাগবে। তো এখন মা লাউটা কেটে দেবে, তো তোমরা সঙ্গে থেকে পাশে থেকে দেখো, ঠিক আছে, কিভাবে রান্নাটা করি। আর আমরা কিভাবে আমরা তো আসামের, তো আমরা কিভাবে এটা রান্না করে খাই সেটা তোমাদেরকে দেখাবো। একদম কচি। একদম টাটকা। তুমি খাবে লাউয়ের সবজি? খাবে বলো। আমি ব্যাগটি খেয়ে পারবো। এই খোসাটা দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজলে দারুণ লাগে না? সেই স্বাদ। সেই স্বাদ। একদম দাঁড়ের ওইখানে নেওয়ার সাথে সাথে কেটে যায়। মানাই একদম জালি। লাউটা খাইতেও স্বাদ লাগবে। তো মাছটা ভেজে নামিয়ে নিয়েছি। ওই কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। তো ওই কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। আর এই যে কেটে রাখা লাউটা দিয়ে দিব এখন। দেখো কি সুন্দর, পুরো দারুণ। তো লাউ কাটা হয়ে গেছে। আর এবার আমি তো পরিমাণ মতো হলুদ দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর বেশি লঙ্কা দেবো না, অল্প করে লঙ্কা দেব। তো লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে কষে নিয়ে, মানে একটু ভাজা ভাজা করব, মশলার সাথে মিক্স করে নিই। তো আমার কষানোটা হয়ে গেছে লাল। এবার আমি জল দিয়ে দিই, আর বেশি দেবো না জল, একটু করে দিই। বেশি এমনিতে লাউ থেকে জল উঠে না। তো হয়ে গেছে, আর দেবো না। তো একটু জাল হোক। তো প্রায় ঝোলটা হয়েই গেছে, আর বেশি জাল লাগে না, বুঝতেই পারো লাউ সবজি বেশি জাল হলে ভালো লাগে না। আর এবার আমি মাছটা দিয়ে দিচ্ছি। মশলাটা করে দিই। মশলার জন্য এখানে আদা নিয়েছি, তেজপাতা আর জিরে, আর কিচ্ছু দেবো না। আর একটা এলাইচি আছে দেখো। তো একদম মশলাটা আমি বাটাবাটি করব।
তো রেডি হয়ে গেল আমার চটচটি। আর যারা আমি নামিয়ে নেব, মশলা সব কিছু দিয়ে দিয়েছি। এখানে আমি কালো জিরে, রাঁধুনি আর রসুন বেটে দিয়েছি। একদম গলে উঠেছে, হয়ে গেছে। তো মাছ দিয়ে বাটা করা হয়েছে, এটা তো দেখায়নি। তো বাটাটা যে খাচ্ছে দারুণ লাগে, মাছের বাটাটাও। মলা মাছের বাটা না খুব স্বাদ। আর এটা হলো মলায়া মাছের বাটা, বুঝতে পারছো? একদম টাটকা মলায়া মাছের বাটা, দারুণ লাগে। তো এটা হলো লাউয়ের শুকর, একটু একটু দিই। সবটাই ভালো হয়েছে, সবটাই ভালো হয়েছে, সে কথাটা ভালো হয়েছে। তো বন্ধুরা, মা খেতে বসে গেছে আর মা এখন খাচ্ছে। হ্যাঁ, তোমাকে দেবো। তো আমরাও খাবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের রেসিপিটা কেমন লেগেছে, পুরো একদম গ্রামীণ স্টাইলের রান্না। যে যেখান থেকে দেখছিলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা, পাশে থাকবেন। এত টাইম আমার পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা সবাইকে। টাটা, বাই। আবার নেক্সট দিন দেখা হবে তোমাদের সাথে। লাউটা কি স্বাদ! আর একদম লাউটা পুরো গলে গেছে না? একদম গলে গেছে, দারুণ, একদম দারুণ, এত স্বাদ। আর জ্যান্ত বস্তুর স্বাদই আলাদা, বুঝতে পারো। সবাইকে টাটা, বাই। বিরাট স্বাদ গাছের লাউ, তাজা তাজা খাওয়া।